হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দেবশ্রী ওয়ার্ল্ডে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের কাছে এমন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি না, তোমরা সবাই নামটা শুনেই হেসে ফেলবে। তো তোমরা কি বুঝতে পারছো কি চ্যালেঞ্জ হতে চলেছে আজকে? এটাও কিন্তু একটা রিকোয়েস্টেড চ্যালেঞ্জ ছিল, তার জন্য আমি ভিডিওটা করছি আজকে। তোমরা সেই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুব খুব ভালো লাগবে আমি জানি, আর তোমরা অনেক মজাও পাবে ভিডিওটা দেখে, ঠিক আছে? তো আজকে আপনাকে চ্যালেঞ্জটা দিয়েছিল এটা যে আমাকে স্নিজিং চ্যালেঞ্জ দিয়েছো, আমাকে হাঁচি করতে হবে। তো জানি না কী করে হাঁচি করব। তো আমি কি করে করবো বলো তো, আমি একটা কাগজকে নিয়েছি, ঠিক আছে, এটাকে অনেকটা ভাঁজ করে নিয়েছি। তো এটাকে আমি নাকের মধ্যে দেব, ঠিক আছে, দেখি হয় কি না। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, চ্যালেঞ্জের নামটা শুনে আমার তো খুব হাসি পেয়েছে, জানি না তোমরা কতটা হাসবে বা তোমাদের কতটা হাসি পাচ্ছে জানি না, আমার কিন্তু বড্ড হাসি পাচ্ছে। তো চলো তাহলে শুরু করছি। ফার্স্ট এই কাগজটাকে দিয়ে শুরু করছি আমি। দেখতে থাকো তোমরা, কিন্তু স্কিপ করবে না। তো বন্ধুরা, এটা তো হচ্ছে না, চোখ দিয়ে আমার জল বেরিয়ে আসছে, কিন্তু হাঁচি কিছুতেই হচ্ছে না। তো আবার আমি ট্রাই করছি। দেখো বন্ধুরা, কাগজে তো হলো না, তার জন্য আমি দেখো এই যে একটা কালো সুতো নিয়েছি, সুতোটাকে ভাঁজ করে হাত দিয়ে ভালো করে করে নিয়েছি, এরকম করেছি, তার জন্য এটা এরকম লম্বা টাইপের হয়ে গেছে। তো চলো দেখা যায় এটাতে হয় কি না। নাকটা খুব জ্বালা করছে, তো কাগজটা ঢুকেছিলাম তো। চলো। বন্ধুরা, এটাতে হবে মনে হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আমার তো খুব হাসি পাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি, তো প্রচুর সুরসুরি হচ্ছে, কিন্তু হাঁচিটা যে কেন হচ্ছে না এটা বুঝতে পারছি না। শুধু জল বেরিয়ে আসছে। নাক দিয়ে আমার জল বেরিয়ে আসছে বন্ধুরা। তো বন্ধুরা, সেটা অনেকটা নরম হয়ে গেছিলো বা ভিজে গেছিলো বলে আমি আবার একটা নিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ, এটাকে আমি ভালো করে ভাঁজ করে নেব। তো বন্ধুরা, আমি আবার দেখো নাকের মধ্যে এটাকে ঢুকিয়েছি। তো বন্ধু দেখো, আমার হাঁচিটা আসছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, জোরে সাউন্ড হচ্ছে না।
সুতো দিয়েও কিন্তু আমার তেমনভাবে হাঁচিটা হলো না, তার জন্য লাস্ট পর্যন্ত একটা পদ আমরা অবলম্বন করেছি যে লঙ্কা পুড়িয়ে দেখা হচ্ছে যে আমার হাঁচিটা হয় কিনা। তো নিচে লঙ্কাটা পোড়া হচ্ছে, তো দেখি সেই গন্ধে আমার হাঁচি আসে কিনা, না হলে বাধ্যগত এটাতেও যদি না হয় তো আমাকে নিজে থেকেই হাঁচিটা আনতে হবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। লঙ্কার সেন্টটা আস্তে আস্তে আসছে, জানো তো বন্ধুরা। তো জানি না যদি হয় কিরকম অবস্থা হবে আমার। তো বন্ধুরা কাশি এসে গেছে কিন্তু হাঁচি হচ্ছে। বন্ধুরা কাশি হয়ে যাচ্ছে কিন্তু হাঁচি কিছুতেই হচ্ছে না। তো লঙ্কাটা এখন পুড়ছে, ঠিক আছে, এটা শেষ পর্যন্ত কী হবে, এটাতেও যদি না হয় আমি নিজে থেকে আমাকে হাঁচিটা করতে হবে। বন্ধুরা আমার শুধু কাশি হয়েই যাচ্ছে কিন্তু হাঁচি কিছুতেই হচ্ছে না। অন্য অন্য টাইমে কত হাঁচি, কিন্তু আজকে হাঁচিই আসছে না। তো চলো বন্ধুরা, আমি লাস্টে পাউডার নিয়েও দেখলাম নাকের কাছে, কিছুতেই হলো না। কাশি হচ্ছে কিন্তু হাঁচি হচ্ছে না। লঙ্কার সেন্টটা এখনও আসছে, নাক জ্বালা করছে কিন্তু হাঁচি হচ্ছে না। কি করবো বলো তো, কিছুতেই তো হচ্ছে না। তো যে লঙ্কা পোড়ার আইডিয়াটা আমাকে দিয়েছিল সে এখন বলছে লঙ্কা পুড়লে হাঁচি হয় না কিন্তু কাশি হয়। তো এখন এসে বলছে তো কি করবো বলো, এবার আমাকে এমনি হাঁচিটা করতে হবে। দেখতে থাকো। তো এটা একটা নাটকের মতোই বলতে পারো বা অভিনয় বলতে পারো। তোমাকে জোর করে হাঁচিটা করতে হচ্ছে। তো এখন হচ্ছে লঙ্কার ঝাঁজ, আমার কাশি হয়ে যাচ্ছে। দেখো নাকে জল বেরিয়ে আসছে কিন্তু হাঁচি হচ্ছে না। একটু একটু আসছে কিন্তু যে আসটা টোটালি তার তেমনটা নয়, একটু একটু হচ্ছে হাঁচিটা। আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, এতটা ঝাঁঝ লঙ্কাটার। মাঝে মাঝে কিন্তু আসছে নিজে থেকে। চোখগুলো দেখেছো পুরো লাল হয়ে গেছে, কিন্তু এতটা মানে কি বলবো তোমাদের, এখন লঙ্কাটা ঝাঁঝ প্রচন্ড আছে। তো বন্ধুরা চ্যালেঞ্জটা আমি এখানেই শেষ করছি। তো এই দেখো আমার চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছে, চোখগুলো লালও হয়ে গেছে। তো যতটা সম্ভব আমি নিজে থেকে করার চেষ্টা করেছি, আর এমনিতেও একটু আমি ইচ্ছা করেই করেছি, অটোমেটিকলি এমনিতেও হচ্ছে। তো
বন্ধুরা তোমরা সবাই এই চ্যালেঞ্জ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। তোমাদের এই চ্যালেঞ্জটা কেমন লাগলো আমার মানে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আরও আমাকে নতুন নতুন রিকোয়েস্টগুলো দিতে থাকো তোমরা, আমি সেগুলো রাখার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। দেখা হবে আবার পরবর্তী চ্যালেঞ্জ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।